আমি যে যে কবিতাগুলো পাঠ করব এই বইটা হচ্ছে দৌড়বদ্ধ মায়ার শহর। এই বইটি লিখেছেন মঈন মুরসালিন। আমি এখান থেকে কিছু কবিতা পাঠ করব এবং আমার বাইরে অন্য দুই একটা কবিতা পাঠ করব। আমি যে কবিতাটা প্রথম পাঠ করব এটার নাম হলো মৃত্যুর ছদ্মবেশে সুগন্ধি আতর, লিখেছেন মঈন মুরসালিন। আমি কখনোই সূর্যের আপন কেউ ছিলাম না, তবু দরজা খুলে পেয়ে যাই রোদের ঘ্রাণ। পাতায় পাতায় হলুদ হাহাকার, বিষণ্ণ হাওয়ায় খুলে যায় সিঁড়ির ভাঁজ। প্রকৃতি যেন গান শোনায় তার ভাষায়। লোভের জিহ্বায় সময়কে চেটে খেয়ে পাশ কেটে চলে যায় যৌবনের গতি। চোখের তারা নিভে গেলে রাতের তারা জাগে। জীবন নামের দামি সাবান ক্ষয়ে যায়, মৃত্যুর ছদ্মবেশে বাতাসে ছড়িয়ে যায় সুগন্ধি আতর। আমি জানি না কেমন হচ্ছে। আমি আসলে আগেই বলেছি যে আমার ভুল অবশ্যই হবে, আর আমি ওইভাবে আবৃত্তি শিল্পী না। আমি নিজের মনের আনন্দেই আবৃত্তি করে থাকি। ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা, এবং আমার ভুল শুধরানোর মতো সুযোগ করে দিবেন। শহর বিলাসী চাঁদ, মঈন মুরসালিন। আকাশ দুয়ারের অলৌকিক ছিটকিনি খুলে রাজহাঁসের গলার মতো হাত বাড়িয়ে একসময় ছুঁয়ে দিতাম আমাদের গ্রামের চাঁদটিকে। সেই গ্রামের চাঁদ একদিন শহরে আসে, অহংকার আর আভিজাত্যের দুর্গন্ধে নাক চেপে হাঁটতে হাঁটতে ম্যানহোলের মায়ায় আটকে যায় প্রলম্বিত চোখ। শহরের রূপালী চাদরে জড়িয়ে নেই নিজেকে। চাঁদের অক্ষিপুঞ্জে কিছুই আড়াল থাকে না, তার হলুদ সহজ মনে ধোঁয়ার রহস্য লাগে। সে হয়ে ওঠে চতুর অভিনেতা এবং সুসভ্য। আলহাদি মেঘের ছলনায় সে বলতে বসেছে কৈশোরের রঙিন ঘুড়ি, ডাঙ্গুলি আর লাটিম খেলা। এখন যে কবিতাটি আবৃত্তি করব এটার নাম হলো সাদা রঙের জীবন। এটিও লিখেছেন মঈন মুরসালিন। তরল চুমুর মতো সকল যন্ত্রণা বয়ে নিয়ে যায় জন্মান্ধ প্রেম। নিশ্চুপ পাথরের ডানা মায়াবী ফাঁদপাতে আমার আকাশে। আকাশের রঙগুলো ছুটোছুটি শেষে ফিরে আসে একে একে রাত্রি হয়ে কালো রং মুছে দিতে জীবনের। তবে জেগে ওঠার নাম কি সাদা? সাদা কোনো একক রং নয়, আমি বলি রঙের আশ্রয়। জল রঙের দুর্বোধ্য আচর। আমি কোনো বীর কিংবা মহামানব নই, মনে রাখার মতো কোনো স্মৃতির স্তম্ভ নয়। তোমাকে মনে রাখি রাত ফুরালে আমাকে মনে রাখার জন্য। রাতের নয় আমি, দিনেরও নয়, কাছের নয় আমি, দূরেরও নয়। আমি কতটুকু আমার, তোমার সবটুকু আমার দীর্ঘশ্বাসে। আমি ক্যানভাসে জল রঙের দুর্বোধ্য আচর। অনেক ধন্যবাদ আপু। বেহায়া স্বপ্ন ঝুলে থাকে চোখের কার্নিশে।
মাঝে মাঝে চিঠি হয়ে উড়ে যেতে ইচ্ছে করে নাম না জানা শহরের নিঃসঙ্গ পোস্ট বক্সে। জীবন চাকায় যখন নিষ্প্রভ প্রেম প্রণয় পায়ের উপর পা তুলে শাসন করে সময় অ্যালকোহলিক চুমোর মতো সকল যন্ত্রণা বয়ে নিয়ে যায় অজানা অন্ধ প্রেম। নিশ্চুপ নিথর পাথরের ডানা মায়াবী জাল বিছায় আমার আকাশে। তবু বেহায়া স্বপ্ন ঝুলে থাকে চোখের কার্নিশে। দুর্বোধ্য মায়ার শহর, স্থির জল, রাতের কোলে ভোর, অন্ধ চোখ দেখে আরো কিছু, সাদা বিষাদ, কালো আনন্দ, আকাশের মুখ রংধনু মাখা। সৃষ্টির জালে আটকে আছে প্রকৃতি, কথার ঘোরে কে কড়া নাড়ছে? তুমি, আমি, নাকি আমাদের লালিত ভ্রণ? বাতাসের ডানায় গোলক সেমায়, মঈন মুরসালিম। সভ্যতার পুরা গন্ধ নাকে আসে, 2 আর 2 হিসাব মিলায় গোলক সীমায়। জাগতিক নিয়মের মেঘ গন্ধে এই আমি ক্লান্ত, ঘুম নেই, ছায়া নেই, বাতাসের ডানায় শুধু ছুটে যাওয়া। জাহিদুল ইসলাম, অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য ভাইয়া। প্রত্যাশিত সংসার। কবিতা যদি আমাকে বলে তুমি আর আমাকে সাজাবে না, অলংকারে, আয়নায় আয়নায়, নদীতে, তবে ব্যর্থ হবে সব। পৃথিবী আমার প্রত্যাশিত সংসার। আমার পাখি ও হাঁসেরা কাঁদে, আমার পাখিরা কাঁদে বৃক্ষের প্রয়োজনে, আমার হাঁসেরা কাঁদে পুকুরের প্রয়োজনে। আমার পাখিরা পাখি উৎসব বুঝে না, আমার পাখিরা বৃক্ষ মেলা বুঝে না, আমার পাখিরা আলো অন্ধকার বুঝে না, আমার পাখিরা কাঁদে বৃক্ষের প্রয়োজনে। আমার হাঁসেরা পিচ ঢালা পথ বুঝে না, আমার হাঁসেরা লিফট কমপ্লেক্স বুঝে না, আমার হাঁসেরা ইন্স্যুরেন্স বুঝে না, আমার হাঁসেরা কাঁদে পুকুরের প্রয়োজনে। আমি শুধু আমাকে বুঝি না। এখানে মেঘের কান্না আমাকে কাঁদায়, এখানে রোদের হাসি আমাকে হাসায়, এখানে ফুলের সুবাস আমাকে ডাকে, এখানে শিল্পীর তুলি আমাকে আঁকে। এই আমি শুধু আমাকে খুঁজি না, এই আমি শুধু আমাকে বুঝি না। এখানে মায়ের আঁচল আমাকে জড়ায়, এখানে বাবার আদর আমাকে গড়ায়,
এখানে পাখির সুরে আমারই গান, এখানে নদীর বুকে আমারই টান। এই আমি শুধু আমাকে বুঝি না, এই আমি শুধু আমাকে খুঁজি না। একটি গোলাপ জীবন সমান, মঈন মুরসালিন। একটি গোলাপ তোমায় দিলাম, একটি নিলাম আমি। আমার কাছে একটি গোলাপ জীবন সমান দামি। একটি গোলাপ তোমার কাছে হতেই পারে তুচ্ছ, একটি গোলাপ আমার কাছে নীল ময়ূরের পুচ্ছ। একটি গোলাপ মন ছুঁয়ে দেয়, একটি গোলাপ সুখ। তোমার হাতের গোলাপ পেতে জীবনটা উন্মুখ। মায়া সরোবর। ছায়া কি স্মৃতি ফেলে আসা রোদ, ছায়া কি মায়া মুখ ও মুখোশ। মুহূর্তের ইশারায় পোশাক ও লিঙ্গ বদলায়, আবার চলে যায় চলে আসে, দাঁড়ায় দৃঢ় পায়। হেসে হেসে হাত বাড়ায় আমার দিকে। ছায়া কি দুপুরের মায়া সরোবর। আমিও আদম হই সুর মাধুরীতে। আদম যদি মানুষ হয়, আমার পুরুষ হতে দোষ কোথায়? আদম যদি পুরুষ হয়, আমার প্রেমিক হতে দোষ কোথায়? আদম যদি প্রেমিক হয়, আমার সংসারী হতে দোষ কোথায়? আদম যদি সংসারী হয়, আমার পিতা হতে দোষ কোথায়? আমি ও আদম চলি একই ছায়াপথে। আমিও আদম হই সুর মাধুরীতে। আমি এবার এই বইটা ছাড়া মানে আমি অন্য দুইটা কবিতা পাঠ করতে চাই। আমি অন্য দুইটা কবিতা পাঠ করে শোনাবো। আমি জানি না এই কবিতাটা আপনাদের কাছে কেমন লাগবে। কবিতার নাম হলো মেঘ বলল। শুভদাস গুপ্ত। মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসে একলা দুপুর। মেঘ বলল যাবি? আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম গেরা এধার ওধার, নিয়ম ভেঙে কেমন করে এ জীবন হারাবো। কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি? আমার সঙ্গে যাবি?
যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেথে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই। তখন আমি যাই, স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বুনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙে। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে সবার কমেন্ট আমি পড়তে পারছি না, এই জন্য আমি দুঃখিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এখন যে কবিতাটি আবৃত্তি করব তার নাম হলো সেই মেয়েটি, লিখেছেন সৌমেন অনন্ত। সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল, খোপায় গোজা মাতাল করা ফুল ছিল। সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল, আজ মেয়েটা সিলিং ফ্যানে ঝুলছিল। এই মেয়েটা নারী হতে বাড়ছিল, ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল। নদীর শরীর খুব স্বাভাবিক বাঘছিল, নদীর পাড়ে সেই সেই লোভী কাটছিল। এই মেয়েটা মাংস ছিল, জানতো না, জানলে কি আর মায়ের কথা মানত না। এই মেয়েটার মানুষ হবার পণ ছিল, সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল। এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উঁচিয়ে মাথা পথ চলে। সেই পথের উপর একলা কানের দুল ছিল, এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল। হাইনাগুলো উঠিয়ে নিল জোর করে, ফিরিয়ে দিল রাত্রি কালো ভুর করে। সে মেয়েটার শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভেজা আকাশ দেখে বৃষ্টিতে। এই মেয়েটার কেউ ছিল না তারপরে, মানুষ মরে একবারই, সে রোজ মরে। কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে, সেই দোষী হায় হাওয়ায় সমাজ নাক পাশে। এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী, সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি। এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল, শেষ বেলাতে সেই ঘরে সে পথ ছিল। এই মেয়েটার স্বাদ ছিল কাল, ঝুলছে আজ। আমার কি দায়, ব্যস্ত আমি, অনেক কাজ। সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল, এই মেয়েটা সিলিং ফ্যানে ঝুলছিল। স্বরলিপি নেচে যায় ঋতুর ঘোরে। মঈন মুরসালিন।
চোখের তারায় দিনভর স্বরলিপি নাচে, স্বরলিপি ঠাঁই নেই গ্রন্থের বুকে। গ্রন্থের ভাঁজে খুঁজি অক্ষরের গাছ, গাছের পাশ দিয়ে উড়ে যায় সময়ের সেতু, সময়ের ফাঁদে ভুলে যায় পথ। পথ খুঁজে নেমে আসে ক্লান্তির ঘুম, ঘুম ভাঙা রাতে আঁকি শব্দের ছবি। শব্দেরা পাখি হয়ে উড়ে যায় ভুরে, স্বরলিপি নেচে যায় ঋতুর ঘুরে। আমি যে কবিতাগুলো পাঠ করছি এই কবিতাগুলো সবগুলাই শুধু দুইটা কবিতা আমি অন্য কবির অন্য লেখকের পাঠ করেছি, এছাড়া সবগুলা কিন্তু আমাদের মঈন মুরসালিন ভাইয়ার। আমার ওনার লেখা কবিতা অনেক বেশি ভালো লাগে, তাই জন্য আমি ওনার বইটাই সিলেক্ট করলাম যে আমি কবির কণ্ঠে কবিতা পাঠ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আমি এই ভাইয়ার কবিতা পাঠ করব, আমি এটা ভাইয়াকে বলেছিলাম। তো ভাইয়াও বলেছে হ্যাঁ ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেই কবিতাগুলাই পাঠ করতে পারো। আশা করি আপনাদের কাছে ভাইয়ার কবিতাগুলো খুবই ভালো লাগছে। পার্সোনালি আমার খুবই ভালো লাগে ভাইয়ার লেখা, যদিও বুঝতে মাঝে মাঝে একটু কষ্ট হয়, কারণ উনি অনেক বড় মাপের মানুষ। উনি যা লেখে সাধারণ চোখে বুঝার ক্ষমতা আমার মনে হয় যে আমার এখনো হয়নি। তাও আমি বুঝার চেষ্টা করি ভাইয়ার কবিতাগুলা, আসলে ভাইয়া কি বুঝাতে চাচ্ছেন। মাঝে মাঝে বুঝি, মাঝে মাঝে অবুঝের মতোই থাকি, তবু নিজের মতো করে নিজের মনকে আনন্দ দেওয়ার জন্যই আমি আবৃত্তি করছি। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনারা এখানে অনেক গুণীজন আছেন যারা আমার কবিতা শুনে বিচার করছেন যে আমি আসলে কীরকম কবিতা আবৃত্তি করি। আশা করব আমাকে ক্ষমা করবেন, কারণ আমি ওইভাবে আবৃত্তি শিল্পী না। আমি বাসায় ঘরে মাত্র মাঝে মাঝে মনের আনন্দে কবিতা বলে থাকি। আর আমার অবশ্যই আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন, কারণ আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দিলেই আমি আমার ভুল শুধরানোর সুযোগ পাব। অপেক্ষায় দাঁড়িয়ে আছে রংবাহারি কথা, লিখেছেন মঈন মুরসালিন। দুয়ার খুলে বাইরে এসো, অপেক্ষায় দাঁড়িয়ে আছে রংবাহারির কথা। তসবি দাঁড়ার মতো কথার ঝরে পড়ে, কথায় জন্ম নেই আকাশ ও সময়, কথায় জন্ম নেই অভিমানী মেঘ, কথায় জন্ম নেই কাঙ্ক্ষিত ভোট, কথায় বীজ বনে ভরিয়ে দেয় শূন্যতা। যে কথার উচ্চারণ শেখেনি ঠোঁট, লিখেছেন মঈন মুরসালিন। যে কথা জমে আছে বুকের ভেতর, ঠোঁট তার উচ্চারণ শেখেনি। আলজিবের লালিত দুঃখ জীব বুঝে না, ডান চোখে যা আমি সবুজ দেখি, বাম চোখে দেখছি তার রোদের ঝিলিক। পরস্পর পরস্পরের কতটা পরস্পরক, অথচ সীমাহীন দুর্বোধ্য জীবন। চলতি পথে নীলাকাশ হয়ে সাঁতরে চলি নদী, বলতে কথা গাছের সাথে হাঁটি আবার থামি। দেখতে দেখতে ফুলের সুঘ্রাণ, দেখতে দেখতে মায়া, লিখতে লিখতে আগুন ছোঁয়া, লিখতে লিখতে পাখি। একদিন নদীর কবর হব আমাদের বসত, একদিন নদীর কবর হবে আমাদের বসত। সৃষ্টির সত্য যা জানে মানুষ, তা আজ ভুলতে বসেছে সন্ধির প্ররোচনায়। নদীরও প্রাণ আছে, ভাষা আর সুর, অথচ দিনে দিনে নদীর কবর হয়েছে আমাদের বসত। একটি নতুন জন্মের আকাঙ্ক্ষায় ভুলে যায় আমাদের ঢেকে ছাটা জীবন।
ভুলে যেতে চাই সরল জ্ঞান। সত্য মিথ্যা বলে তোমরা যা বলো, আমি তাকে বলি অন্ধকার। দয়াময় অন্ধকার আমায় আড়াল করো, প্রকৃতির আলোর সঙ্গে থাকে। আমি আমার মঈন ভাইয়ের এই কবিতার বইয়ের বেশ কয়েকটি কবিতায় আমি আবৃত্তি করেছি। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে লাইভটা দেখার জন্য, আমার কবিতা শোনার জন্য। আজকে এখানেই শেষ করছি আমার কবির কণ্ঠে কবিতা পাঠ অনুষ্ঠানটি। আবার আগামী পর্বে দেখবেন নতুন আবৃত্তি শিল্পীদের। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।